আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে উড়া ধুরা টেক চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম 3D মডেলের অটোডেস্ক পাওয়ারশেপ থেকে। তো আমি এর আগের সপ্তাহে একটা ভিডিও বানাইছিলাম। ভিডিওটা যদিও লম্বা ছিল, সেখানে দুইটা টিউটোরিয়াল একটা ভিডিওর ভিতরে ছিল। একটা হচ্ছে অটোডেস্ক পাওয়ারশেপ থেকে এবং একটা হচ্ছে সলিডওয়ার্ক থেকে। তো সেই মডেলে দুইটা সফটওয়্যার থেকে বানানো হয়েছে, পাওয়ারশেপ এবং সলিডওয়ার্ক থেকে। তো আপনারা যে সফটওয়্যারে কাজ করেন না কেন, যারা CNC মেশিন চালান, যারা এসব ডুয়াল মিল্টে কাজ করেন, তাদের কিন্তু এসব ড্রয়িং আপনার খুবই দরকার। কারণ আপনারা যারা এসব কাজ শিখতে আছেন অথবা অল্প অল্প পারেন, তাদের জন্য হেল্পফুল হইব। তো আমি সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা এই যে আমি আই বাটনে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকে আমরা অটোডেস্ক পাওয়ারশেপ থেকে একটা মডেল প্র্যাকটিস করব। কারণ মডেলটা আমি হয়েছি আপনাদের কি বলে, এটা হচ্ছে সাইজ আমি চেক করে আপনাদের আমি এখন দেখাবো। হয়তো ভিডিওটি একটু লম্বা হইব। এই যে দেখেন আমার হাতে আমি ক্যালিবার নিছি, এটা ডিজিটাল ক্যালিবার, ঠিক আছে। তো এটা কিন্তু অন আছে। এরপরে আমি এখন যে মডেলটা আমি বানাবো, তো এই যে আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা আমি এখন আপনাদের একেবারে সম্পূর্ণ আমি বানিয়ে দেখাইবো। এই যে দেখেন এরকম, ঠিক আছে। তো এইটা আমি বানাইছি। তো এটা মিলিং মেশিন থেকে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি একটু হয়তো লম্বা হইতে পারে। তো ভিউয়ার্স, আমি সরাসরি এখন কম্পিউটারে চলে আসি। এটা হচ্ছে পাওয়ারশেপ, অটোডেস্ক পাওয়ারশেপ। তো এখানে আমি যে মডেলটা এখন আমি ড্রয়িং করব, তো এটা আমি মেজারমেন্ট আপনাদের দেখাইলাম না, আমি আপনাদের ভিডিও শুরুতে যে দেখাইছি, কারণ ভিডিও লম্বা হয়ে যাব সেই জন্য। তো আমি এখন এটা স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি ড্র করে আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। তো তাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা ড্রয়িংটা কিভাবে বানাবো, কিভাবে এটা প্র্যাকটিস করতে হইব, তাইলে আপনারা এটা বুঝতে পারবেন। তো আমরা প্রথমে এখান থেকে যে ওয়াইড ফ্রেম আছে, এখানে গেলে এখানে যে লাইন অপশন আছে প্রথমে। তো এখানে যে অনেক ধরনের যে আছে এগুলো পাইবেন। তো এখান থেকে সিঙ্গেল লাইন আমরা সিলেক্ট করলাম। তো এদিকে আমরা একটা লাইন দিলাম। তো এটারে আমরা ডাবল ক্লিক করলাম। পরে যে লাইন এডিটর, এটারে উইন্ডো ওপেন হইব। তো এটারে আমরা এখান থেকে 75 মিলি করে দিলাম, ঠিক আছে। তো 75 মিলি করার পরে এটারে আমরা উপরের দিকে উঠাইমু 9 মিলি। এদিক থেকে এটা করলাম 9 মিলি। পরে এটারে দিলাম 37 পাস হইব এদিকে আর একটা লাইন। তারপরে আমি যদি এখান থেকে ধরি, এদিকে 13 মিলির একটা লাইন উঠাবো, 13 মিলি। তো সেই জন্য নিচ থেকে নিলাম, কারণ বটম থেকে 13 মিলি হইব, 13 মিলি পর্যন্ত। তো এডিটে যাওয়ার পরে আমরা এখান থেকে এটা ডিলিট করে দিলাম। তো ডিলিট করার পরে আমরা এখান থেকে 3.5 মিলি এদিকে একটা লাইন দিব, এদিকে 3.5 মিলি, 3.5 এই পর্যন্ত। তারপরে আবার এখান থেকে এদিকে একটা লাইন উঠাবো, এটারে দিব 6.63, 63। এরপর আবার এদিকে একটা লাইন দিব, এটারে দিব 28 মিলি। মিলে পরে এই যে এদিক থেকে এটার সাথে এটার এরকম ডিগ্রি করে দিলাম। তো করার পরে এখন আমরা এটারে এখান থেকে কম্পোজিটিভ কার্ভ করে নিলাম। এরপর এখান থেকে সলিড থেকে এক্সট্রুড। তো এই যে এটা এদিকে এক্সট্রুড হইতে আছে। তো এটারে আমরা করুন 45 মিলি।
40 আছে, এটার আমরা 45 করে দিলাম। এরপরে ওকে ওকে করার পর আমরা এই টপ ভিউ নিলাম। তো এখান থেকে আমরা ভিতরে একটু আন্ডারকাট আছে, সেই আন্ডারকাটটা আমরা দিব। তো আমি একটু সাইজটা নিতে আসি, তো এই জন্য আর কি ড্রয়িংটা দেরি হইতে আছে বানাইতে। তো এটা হচ্ছে 39 মিলি। লাইন যে এখান থেকে এটা 40 মিলি আছে, তো এটার আমরা করবো 39, 1 মিলি কম আইব, 39 করলাম। এরপরে ওকে আগে করার পর আমরা এখান থেকে এই যে এদিকে এটারে মিলাই দিব। তো এটা ভিতরের দিকে চলে গেছে, এই যে লাইনটা নিচে এটাও দিকে চলে গেছে। তো যদি আমরা এখান থেকে ধরি তাহলে যে এই এদিক থেকে এদিকে এটারে মিলাই দিলাম, ঠিক আছে। তারপরে এখন এই জায়গাটা আমরা কম্পোজিট করে নিব। তো বাস এদিকে কম্পোজিটিভ হয়ে গেছে। তারপরে সলিড এখান থেকে কাট করে দিব, আন্ডার কাট, পরে এখান থেকে থ্রু, পরে অ্যাপ্লাই করলে এই যে এদিকে আন্ডার কাট হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন একটু ভিতরের দিকে আন্ডার কাট আছে। তো এই হইলো এর দিকে এটা। তারপরে আমরা যদি এখান থেকে এই ভিউতে রাখি, আমাদের যে এই মোটা অংশ এখান থেকে আমাদের এখন বাকি কাজ। তো আমরা এই যে এটারে যদি আমরা দিক থেকে এই ভিউ দিলাম, তো এটারে আমরা করে দিব 19 মিলি। এটারে 19 মিলি করলাম। এরপরে এটা থেকে 14 মিলি। তো এটারে আমরা অফসেট করব 7 মিলি, 7 মিলিতে 7, এরপরে -7, এরপরে ওকে। তো ওকে করার পরে এটা একটু হালকা রেডিয়াস আছে, তো আমরা এই রেডিয়াসটারে এখানে, তো এইগুলোরে আমরা 17 করে দিলাম, এটারও 17 করে দিলাম। তারপরে ওয়ারফ্রেম এখান থেকে এই যে ফিলেট, তো এটার সাথে এইটা এই যে এরকম এটারে আমরা লাগাই দিলাম। তারপরে আমরা এই পুরোটারে কম্পোজিটিভ করে নিলাম। এরপরে ওকে ওকে করার পর এটা হইব 7 মিলি। তো এখান থেকে সলিড, সলিড থেকে এক্সট্রুড, এটারে 7 mm আইব। এরপরে ওকে, তারপরে এখান থেকে আমরা অ্যাড করে নিলাম এটার সাথে। তো বাস, তো এদিক থেকে এদিকে এবার ঠিক আছে। তো এইটারে আমরা এটারে আমরা কম্পোজিট করে নিলাম। এই বাহিরের এই বাড়তি অংশটা এটারে আমরা ট্রিম করে দিলাম। তো এটার উপরে ডাবল ক্লিক, রিভার্স ডিরেকশন, এটারে দিব 5 আর 2 7 মিলি। তো এটা আমরা হলে সেন্টার নেওয়ার জন্য এই লাইনটা দিলাম। এরপর এখান থেকে আর্ক সিলেক্ট করলাম, ব্যাস ওকে। তো এইটা হইব 10 মিলি রেডিয়াস আছে, এটা 5 মিলি রেডিয়াস, তার মানে 10 মিলি ডায়ামিটার হইব। আর এরপরে আর একটা হল নেই, এটা হইব 5 মিলি। এখানে যদি রেডিয়াস 2.5 দেন তাহলে 5 মিলি ডায়ামিটার হইব। এখান থেকে ডায়ামিটার সিলেক্ট করলে 5 mm। এরপরে ওকে,
তো 5 mm এটা সিলেক্ট করা আছে, এটারে আমরা এখান থেকে কাট করে দিই, এক্সট্রুড কাট করে ওকে। তো আমি একটা কাজ করি, বসাই নিলাম, এটারে আমরা রোটেট করে নিব জেড ডিরেকশনে 90 মিলি দিলাম, আর পরে ঠিক আছে, এরপরে ওকে। তো এখন যদি আমরা আইসোমেট্রিক ভিউ দিই তাহলে আমাদের আইসোমেট্রিক ভিউ হইব, ঠিক আছে। এরপরে হচ্ছে যে এটা 10 মিলি জি আছে, এটা হচ্ছে 5 মিলি আপনার ডেপথ হইব, 5 মিলি কাট হইব এখান থেকে, যে এটা কাউন্টার সলিড কাট, এটা 5 mm হইব, পরে ওকে। তো আমরা এখান থেকে এয়ারফ্রেম ডিলিট করে দিলাম। তো এদিকের কাজ আমাদের শেষ। তো এরপরে আমরা হচ্ছে যে 9 মিলি এটারে আমরা সিলেক্ট করলাম, এরপরে এটার এদিকে 9 মিলিতে অফসেট করে দিন, 9 মিলিতে অফসেট করলাম, করার পর এরপরে আমরা এই যে এখানে আমরা এটারে সিলেক্ট করে নিলাম, এই পর্যন্ত হইব আমাদের। এরপরে ওয়্যারফ্রেম থেকে লাইন মিড পয়েন্ট থেকে এই পর্যন্ত, ট্রিম করে নিলাম, এই লাইন এটারে সিলেক্ট করলাম। তো এটা হইব 24 মিলি, তো 12 মিলি অফসেট হইব, 12 মিলি -12 প্লাস ওকে। এরপরে আমরা এটারে কম্পোজিটিভ কার্ভ করে নিব, এরপরে আমরা কম্পোজিটিভ করে নিলাম। এরপরে এসে যে আমরা এটারে এখান থেকে কাট করে দিব, থ্রু অ্যাপ্লাই ক্যান্সেল, এই যে এদিকে কাট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আমাদের এখানে কিছু কাজ বাকি আছে। তো এটা 2 মিলি 10 মিলি, তো এটারও আমরা 7 মিলি করব, এটা 7 মিলি আছে, 7 মিলি বাস ডান। এরপরে এখানে কাউন্টার, এটা হইব আপনার 5 মিলি রেডিয়াস, 10 মিলি ডায়ামিটার বলে। তো আবার এখানে আর একটা সার্কেল, এটা হইব 5 মিলি ডায়ামিটার, এই যে এটার মতন। তো এটার যদি রেডিয়াস 2.5 দেই তাহলে 5 মিলি ডায়ামিটার হয়ে যাব। তো এটারে আমরা এখান থেকে থ্রু কাট করে নিব, এরপরে ওকে। এরপরে এইটারে সার্কেল 10 মিলি এটারে সিলেক্ট করলাম। তো এইটা আমাদের এখানে ডেপথ হইব সম্ভবত 5 মিলি, হ্যাঁ 5 মিলি। তো এরপরে এইটারে আমি আবার 5 মিলি করে দিলাম, এরপরে ওকে। তো এই যে দেখেন এরকম। তো এখন এই দুই সাইডে দুইটাই আছে, এদিকে এসে যায় 2.5 মিলি ছাড়ার পরে 2.5 5। তো আমি যদি এই যে এই সেন্টার লাইন থেকে যদি ধরি, এই সেন্টার লাইন, ঠিক আছে। আমরা এটা এসে কাজের সুবিধাতে এই লাইনগুলো আমরা নিতে আসি। তো এটারে আমরা কম্পোজিটিভ কার্ভ করে নিলাম, এটারে আমরা 2.5 5 হইব, এই জায়গা আমাদের সেন্টার পয়েন্ট, ঠিক আছে। এই যে এইটারে সেন্টার পয়েন্ট বানানোর জন্য আমরা এই দুইটা লাইন নিলাম। তো এই যে আমরা এখানে কি পয়েন্টের সাথে এটা যদি জয়েন করে দেই তাহলে আমাদের একবারে সেন্টার হইব। তো আমরা এখান থেকে আর্ক সিলেক্ট করলাম। তো এইটারে আমরা 2.5 রেডিয়াস দিলে 5 মিলি ডায়ামিটার হইব।
তো এটা সিলেক্ট আছে, সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটাকে মিরর করে দিব এদিকে একটা, এই যে এদিকে একটা মিরর করে দিলাম, ঠিক আছে। এখন এই দুইটারে আমরা একসাথে কাট করে দিব, এটা সিলেক্ট আছে সাথে যে স্যার এই যে আর্ক, এই দুইটারে সিলেক্ট করলাম সলিড থেকে, এখান থেকে আমরা কাট করে দিলাম, বাস এদিকের কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমাদের ব্যাক সাইডের কাজ আছে, তো বাস এদিকে ড্র কমপ্লিট। তো আমাদের এবার কাজ হয়েছে যা ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে আমরা দিক থেকে যদি এই ভিউ দিলাম, দেওয়ার পরে এখান থেকে এসে যায় 16/6 ছাড়তে হইব। তো এইটাকে আমরা কম্পোজিটিভ করে নিই, এই কম্পোজিটিভ করে নিলাম, এরপরে এটারে -16.5 করে দিলাম, ঠিক আছে। এরপরে এটারে আবার আমরা শিফট করে দিব টোটালটা 63 মিলি। তো এটারে আমরা ডিলিট করে দিই, এটারে সিলেক্ট করলাম, আবার এটারে -63 তে করে দিব 63 মিলি যে পর্যন্ত। এরপরে আমরা এখান থেকে একটা লাইন আমরা এই যে মিড পয়েন্ট সিলেক্ট করলাম, এই যে মিড পয়েন্ট লাইন এটারে সিলেক্ট করলাম, করার পর এই লাইন এটারে সিলেক্ট করার পরে এদিকে আমরা এটারে করবো 24 মিলি, ঠিক আছে। তো 24 মিলি করলে তো এটা ওই দিকে 12 মিলি -12 মিলি পাশে পর্যন্ত। তো এই যে আমরা এখান থেকে কম্পোজিটিভ কাট করে নিব। আমাদের যতটুকু দরকার আমরা ওই লাইনে আমরা কম্পোজিটিভ কাট করতে আছি, ঠিক আছে। বাস এই যে এই পর্যন্ত আমাদের কম্পোজিটিভ হয়ে গেছে। কম্পোজিটিভ কার্ভ করে আমরা রাখি এইভাবে। তো এখানে আর একটা কম্পোজিটিভ কার্ভ হবে, তো এইটা ডেপথ হইব আবার আলাদা, সেই জন্য এই যে এইটুকু, ঠিক আছে। তো আমরা যদি এইটারই প্রথমে ধরি, তো এইটার ডেপথ হইব 4.5 মিলি। আমরা এখান থেকে সলিড থেকে কাট, এখান থেকে 4.5 করে দিলাম, এরপরে অ্যাপ্লাই, এই যে পর্যন্ত কাট হয়েছে, ঠিক আছে। তারপরে এসে যে যেটা আমরা বড়টা নিয়েছিলাম এইটারে আমরা এখান থেকে কাটেছে 1 মিলি করে দিব, 1 অ্যাপ্লাই, ওকে। এই পর্যন্ত বাস আমাদের কিন্তু ড্রয়িং কমপ্লিট, ঠিক আছে। তো এইটাই আজকের ভিডিও ছিল, ড্রয়িং ছিল। ভিডিওটা একটু লম্বা হয়েছে এই জন্য, কারণ আমি সব সাইজগুলো দেখে আর কি চেক করে বানিয়েছি তো ড্রয়িং, তো এই জন্য টিউটোরিয়ালটা একটু লম্বা হয়ে গেছে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে যারা দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন, কারণ কাজ শিখতে হলে আপনার ধৈর্য ধরে দেখতেই হইব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।